ফলুই মাছ যেদিন এভাবে রান্না করবে সেদিন চাল একটু বেশি করে নেবে, কারণ সেদিন ভাত কিন্তু বেশি লাগবে। চলো কিভাবে করেছি দেখে নিই। প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নেব। তারপর পেঁয়াজ টমেটো কয়েক টুকরো আদা রসুন একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে ব্লেন্ড করে রাখা পেস্ট দিয়ে দেবো। তাতে লঙ্কা গুঁড়ো হলুদ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। যা নুন দিতে ভুলে গেছিলাম। এবার মাছগুলো এক এক করে দিয়ে ফুটে উঠলে কয়েকটি কাঁচা লঙ্কা দেবো জাস্ট ফ্লেভারের জন্য। ব্যাস একদম রেডি হয়ে গেল। গরম গরম ভাতের সাথে খেয়ে বলবে কেমন লাগলো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না।